হ্যালো বন্ধুরা, নমস্কার, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে চলো আমরা বানপানি দেখতে যাই। আমার ত্রিপুরে বৃষ্টি হয়, বানপানি হবে লাগছে, পানি বহুত হয়েছে। তা বন্ধুরা চলো আমার সাথে আজকে পানি দেখি আসি কীরকম পানি হয়েছে। তো বন্ধুরা এই যে এখন আমি যাই, রাস্তাতে আসলাম। আমার বন্ধু একটা টোটো নিয়ে আসবে নাকছে, আমরা বানপানি দেখতে যাই। এই যে আমার বন্ধু আসবে লাগছে, এই যে আমার বন্ধু। কিরে আচ্ছা চলো পানি দেখি আসি। তো বন্ধুরা আমরা টোটো তুললাম, এই যে আমার বন্ধু সাগর সাহা। এখন আমরা যাই অল্প বানপানি দেখি আসি। এখন এই যে আমরা যাই আছি, তো আপনারা দেখি থাকেন, ভিডিওটা ভালো লাগবে। বন্ধুরা আমরা যাই আছি, এই যে এখন টোটোর মধ্যে আছি। যেটা আমাকে রাস্তাটা দেখাবো বলা ভালো করে, আপনারা দেখি থাকো। বন্ধুরা আপনারা দেখি থাকো, এই যে আমরা সামনে ওল্ড ভাটবাড়ি বাজার পেলাম। এই যে এখন আমরা আগত যাবো পানি দেখবেন। এটা হল ওল্ড ভাটবাড়ি বাজার। ওল্ড ভাটবাড়ি বাজার। বন্ধুরা আপনারা দেখতে লাগছেন, এই যে দোকান বেশিরভাগে বন্ধ, বৃষ্টি হয়েছে না সারাদিন, বৃষ্টির জন্য বাজারগুলো বন্ধ। তো চলো আমরা যা থাকি পানি দেখবো না, বানপানি। কারণ বন্ধুরা মানুষের ঘর বাড়ি সব পানিতে, এই যে কি অবস্থা। বন্ধুরা এই যে আমরা আর রাজপুর বাজার পাই পরে আম্মা বাজার, এটাকে আম্মা বাজার কয়। এই তো পাইলে আমার, আপনারা দেখি থাকেন। এই যে বন্ধুরা এই যে বন্ধুরা আম্মা বাজার এত থাকি স্টার্ট হলো। এই যে বন্ধুরা পানি দেখো, পানি দেখি থাকো, পানি দেখা পাবে। বন্ধুরা এটা আম্মা বাজার। এই যে এতে যাই, এটা ঘাট পাড়ার রাস্তায় হলুদ যায়। বন্ধুরা এই দেখো পানি দেখো, কত পানি আছে, মানুষের ঘর বাড়ি সব শেষ, কত কষ্ট হয়েছে মানুষের। পানি দেখো, পানি দিয়ে একদম ভেসে গেছে সব। এগুলো আগে পানি আসিল না, এখন দেখো পানি দিয়ে সব সময় বৃষ্টি হয়, দেখো পানি দেখো। পানি পানি দেখো, মাছ মারিবে লাগছে পানির দামে। পানি দেখেন বাচ্চাগুলো বসে মারিবে লাগছে। আপনাকে যদি ভালো লাগে আমার ভিডিওটা, আমার চ্যানেলটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করবেন।